হ্যালো অ্যাসপিরেন্ট, সহজে শেখা চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমরা যারা WBSSC গ্রুপ সি অ্যান্ড WBPSC ক্লার্কশিপের জন্য প্রিপারেশন নিচ্ছ টাইপিং প্র্যাকটিসের জন্য, তোমরা জেনে নাও যে তোমাদের কী কী দরকার। যে যাদের কম্পিউটার বা ল্যাপটপ নেই, তোমরা এই তিনটে জিনিস অ্যারেঞ্জ করে নাও: কিবোর্ড, USB, টাইপ সি, টাইপ বি, যেটা তোমাদের ফোনের সঙ্গে সেট হয়, আর ফোন তো থাকছেই। তো এটা এই তিনটে অ্যারেঞ্জ করলেই তোমরা টাইপিংটা করতে পারবে। এবার আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো, এবার দেখো, তোমাদের এরকম একটা কিবোর্ডের দরকার এবং সঙ্গে এরকম তোমাদের একটা USB দরকার। এটা টাইপ বি আমার, তো আমি ফোনের সঙ্গে এটা সেট করে তোমাদেরকে দেখাবো। দেখো দেখো এখানে সেট করলাম, সেটা সেট যে হয়েছে সেটা আমাকে দেখাচ্ছে। এবার আমি তোমাদেরকে টাইপিং করেও দেখাচ্ছি। দেখো টাইপিং হচ্ছে। তো এইভাবে